তো পার্জিং করার পর পার্জিং হয়ে গেল। পার্জিং হওয়ার পর আমি 40 থেকে 50 দিতে পারি, আবার 50 থেকে 60 PSI দিতে পারি। তো মনে রাখবেন, যদি কম হিমায়ক দিয়ে চালান পরবর্তীতে আপনাকে আরো বেশি পরিমাণ হিমায়ক দিতে হবে। আর যদি বেশি হয়ে যায় প্রথমবারে, তাহলে কি বের করাটা একটু কি ভেজাল সাপেক্ষ। ঠিক আছে, তাহলে আপনি 50 থেকে 60 দিয়েও চালাই দিতে পারেন, অথবা 40 থেকে 50 দিয়েও চালাই দেবেন। কথা হচ্ছে এই ভ্যাকুয়াম অবস্থায় চালাই দেওয়া যাবে না। তাহলে আমি কি করলাম, এটা লুজ করলাম, যাচ্ছে না হিমায়ক। আমি কত PSI দিব? 40 থেকে 50, 40 থেকে কি 50 দিলাম। আমি আর দিব না, আমি আর কি দিব না, যা উঠছে এটাই। ঠিক আছে, হিমায়কটা দিলাম। এবার কি করব, আমি এটা প্লাগ খুলে ফেলবো। ঠিক আছে, এটা এই সুইচটা বন্ধ করে নিব, তারপর এটাকে কি চালু করে দেব। এটা প্লাগ পাচ্ছে না, কি চলে উঠছে না? চলছে। কত এম্পিয়ার নিচ্ছে? 1.00 এখন। ঠিক আছে, 0.97। প্রেসারটা কত আসতেছে? কত ছিল? যত দিয়েছি তার থেকে কি নিচে চলে আসলো না? এখন এটাকে বলা হচ্ছে চার্জিং প্রেসার। এটাকে বলা হচ্ছে কি চার্জিং প্রেসার। 134 এর চার্জিং প্রেসার কত থাকবে? 10 থেকে 12। কিন্তু বাস্তবে 12 লাগে না, 10এই কি হয়ে যায়? সম্পূর্ণ হয়ে যায়। বিষয়টা কি বোঝা গেছে? তাহলে আমাকে এখন হিমায়ক দিতে হবে। আমাকে এখন কি হিমায়ক দিতে হবে। আর এটা কত এম্পিয়ার নেবে? এটা হলো 0.98, মানে প্রায় 1 এম্পিয়ার নেবে। এটা প্রায় 1 এম্পিয়ার নেবে। রেফ্রিজারেটর প্রায় 1 এম্পিয়ার নেবে। আর চার্জিং প্রেসার থাকবে কত? 10 থেকে 12। কিন্তু বাস্তবে আমরা দিব 10 পর্যন্ত। ঠিক আছে, 10 বা 10-এর নিচে হিমায়ক চার্জিং সম্পূর্ণ হয়ে যায়, যদিও বইয়ে আছে 10 থেকে 12। ঠিক আছে, তাহলে আমি এখন কি হিমায়ক দিব। চালানোর কিছুক্ষণ পর দিবেন, 2-3 মিনিট পর দিবেন। ঠিক আছে, সাথে সাথে দিবেন না। তো আমি এখন এই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে হিমায়ক দিচ্ছে না? তাহলে দেখেন এখানে এম্পিয়ার কি বাড়তেছে? বাড়তেছে। এখানে কি, এখানে যখন 1-এ যাবে তখন আমরা কি করে দেবো? এই চাবিটা বন্ধ করে দেবো। কথাটা কি বোঝা গেছে? এখানে যখন 1-এ গেছে আমি কি করলাম? চাবিটা বন্ধ করে দিচ্ছি। এখানে চার্জিং প্রেসারটা বাড়লো না? তাহলে আমাকে কি করতে হবে? এখন আরো দিতে হবে। আবার কি 0.8485-এ চলে আসলো, 0-র নিচে আছে। এটা কত করতে হবে? 10 থেকে 12। একবার দেওয়ার পরে দ্বিতীয়বার যখন দিবেন তখন একটু গ্যাপ নেবেন, 1-2 মিনিট গ্যাপ নেবেন, নতুবা কম্প্রেসরের উপর চাপ পড়ে কম্প্রেসরটা গরম হয়ে ট্রিপ করবে। বুঝতে পারছেন? বা পুড়ে যাবে। তাহলে আবার দিই। এবার 0-র উপরে গেছে না? চার্জিং প্রেসার গেছে কোথায়? 0-র উপরে হালকা। তারপরে আপনি হিটিং দেখবেন, ডিসচার্জ লাইনে হিটিং দেখবেন। এই যে হিটিং আসছে, আরো কিন্তু আমাদের হিমায়ক দিতে হবে। ঠিক আছে, এভাবে আপনি কতক্ষণ চালাবেন? আরো 2-4 মিনিট চালাবেন। পরবর্তী হিমায়কটা দেওয়ার জন্য 2-4 মিনিট কি চালাবেন। তাহলে আমরা একটু ওয়েট করি। তো আমরা প্রায় 2-3 মিনিট ওয়েট করলাম, তাই না? ওয়েট করে আমরা যেটা পাইলাম, দেখেন চার্জিং প্রেসার কত? 0 বা 0-এর একটু হালকা একটু উপরে আছে। ঠিক আছে, এখানে কন্ডেন্সারে কি আছে? হিটিং আছে। কন্ডেন্সারে সুন্দর হিটিং আছে। আর এম্পিয়ার নিচ্ছে কত? 0.96। কিন্তু এটা কত নেবে? 0.98 থেকে 1 এম্পিয়ার। 0.98 থেকে 1 এম্পিয়ার এর মধ্যেই। ঠিক আছে, তাহলে আমরা কি আরেকটু হিমায়ক দিই। তাহলে হিমায়ক দিলে কি চার্জিং প্রেসারটা বাড়বে, প্লাস হচ্ছে এম্পিয়ারটাও বাড়তেছে। তাহলে আমি বন্ধ করে দিলাম, তাই না? দেখেন এখন চার্জিং প্রেসার কত আছে? 8। চার্জিং প্রেসার কত? 8। চার্জিং প্রেসার হয়ে গেল 8, আর এম্পিয়ার হয়ে গেল কি 1 এম্পিয়ার। ঠিক আছে, তাহলে গ্যাসটা দিলাম, গ্যাসের সাথে কি চার্জিং প্রেসারটাও বাড়লো, এম্পিয়ারটাও বাড়লো। আর কি আমাকে হিমায়ক দিতে হবে? আর হিমায়ক দিতে হবে না।
বিষয়টা ক্লিয়ার? ওই যে বললাম যে বাস্তবে মানে আছে 10 থেকে 12, কিন্তু বাস্তবে 10 বা 10-এর নিচে কি হিমায়ত চার্জিং সম্পন্ন হয়ে যায়। তবে যেগুলা কোনো ক্ষেত্রে আবার 10 থেকে 12 দিতে হতে পারে, কোনো ক্ষেত্রে 10 থেকে 12 দিতে হতে পারে। ঠিক আছে, যেমন 600-র ক্ষেত্রেও তাই। জিরোর চার্জিং প্রেসার কি 0-এর নিচে, কোনো ক্ষেত্রে 0 প্রেসার পর্যন্ত হিমায়ত দিতে হতে পারে। ঠিক আছে, 1 এম্পিয়ার নিচ্ছে। চার্জিং প্রেসার কত আছে আমাদের? 8। ঠিক আছে, 8, 9 এরকম আছে। তারপরে কি কন্ডেন্সারের সুন্দর কি রিডিং আছে। এটা কিন্তু আপনাদের সবাইকে কি করে নিতে হবে? দেখে নিতে হবে। আর গরমের দিনে যদি হয় তাহলে স্ট্যান্ডার্ড কি থাকবে? কুসুম গরম থাকবে। ঠান্ডার দিনে এটা বোঝা যাবে না, তাপটা কি সহজে বর্জন করতে পারছে। ঠিক আছে, এই হইল বিষয়। এখন তাহলে কি হিমায়ত চার্জিং এর বিষয়টা বোঝা গেছে? জি স্যার। বিষয়টা কি বোঝা গেছে?